মোটরের লাইনে কেন ইউনিয়ন দিলাম না, আসলে ইউনিয়ন দেওয়া লাগে না, কারণ এই ট্যাঙ্কি ফিটিংটা ভিতর থেকে যদি আপনি এভাবে লাগাই দিয়ে ভিতরের থেকে টাইট দেন তাহলে ইউনিয়ন না দিলে হয়। কারণ এখন পিভিসি থ্রেড যে ট্যাঙ্কি ফিটিং আছে এতে সমস্যা হয় না, কারণ জিআই নাই, জিআই উঠে গেছে। জিআই থাকলে মরিচায় নষ্ট হয়ে যায়, তখন খুলতে সমস্যা হয়। এখন এই থ্রেড ফিটিংস খুবই সুন্দর এবং চমৎকার, এ খোলা কোনো ঝামেলা নাই, এজন্য ইউনিয়ন না দিলে হয়। আর আমি এই যে কাজ করলাম, আমার কাজে ভুল আছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আমাদের। আর আমার এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।